হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম এবং এই ভিডিওতে রয়েছে চমৎকার কিছু রিংটোন। তো বন্ধুরা, আমার বাছাই করা এবং ডাউনলোড করা কিছু রিংটোন নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমি আশা করি প্রত্যেকেরই এই রিংটোনগুলি ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, চলে আসলাম একটি ইন্ট্রোর পরে। তো বন্ধুরা, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফাইল ম্যানেজারটি রয়েছে, দেন আমি ওপেন করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু রিংটোন আমাদের সামনে রয়েছে। তো আসলে এই রিংটোনগুলি আমি প্রথমে এক এক করে বাজিয়ে শুনিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি এক এক করে প্লে করতেছি। তো বন্ধুরা, এখানে আরো অসংখ্য রিংটোন রয়েছে। তো বন্ধুরা, রিংটোনগুলি দেখতে পারলেন এবং শুনতে পারলেন। তো এখন দেখিয়ে দিব এই রিংটোনগুলি কিভাবে আপনি ডাউনলোড করে আপনার ফোনে সেট করবেন। তো বন্ধুরা, ডাউনলোড করার জন্য চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। দেন ডিসক্রিপশন বক্সে এটা ক্লিক করলে লম্বা আকারে একটি ডিসক্রিপশন বক্স বের হবে এবং প্রথমেই লেখা থাকবে মিউজিক বা রিংটোন ডাউনলোড। তো সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করে দিবেন। দেন ওই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে ড্রাইভে নিয়ে আসবে। তো বন্ধুরা, এরকম ইন্টারফেস শো করবে। তো এইখানে আমি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রিংটোন কিন্তু ডাউনলোড করে রেখেছি বা দেখতে পাচ্ছেন আপলোড করে রেখেছি। তো এইখানে কি করবেন, এক এক করে ক্লিক করে ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনি আপনার যে কোনো পছন্দের রিংটোনটি আপনার ফোনে সেট করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আরও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।